বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজ আমরা TCS-TPS অন্যান্য রেলওয়ে SSC সব এক্সামের ক্ষেত্রে উপযুক্ত সায়েন্সের কেমিস্ট্রি পার্টের কিছু কোয়েশ্চন আমরা করব। প্রিভিয়াস যে ইন্ডিয়ান পলিটি যে কোয়েশ্চনগুলো ছিল সেগুলো যারা দেখোনি দেখে নেবে। আমি পরবর্তী ভিডিওটি ইন্ডিয়ান পলিটি, জিওগ্রাফি, হিস্ট্রি ওগুলো নিয়ে আসবো এক একটা করে, সবাই দেখবে। আর সবাইকে আমি প্রথমে আবার বলছি, তোমরা যারাই আমার ভিডিও দেখছো ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে শেষে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন ডায়াল করে রাখবে। তখনই করবে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে। আর ভালো না লাগলে ভিডিওটা শেষে কমেন্ট করে আমাকে জানাবে কি করতে হবে যাতে ভিডিওটিগুলো আরও তোমাদের কাছে উপযোগী করে তোলা যায়। যাই হোক, আমরা শুরু করছি আজকে আমাদের প্রথম কোয়েশ্চনগুলো দেখতে পারছো অলরেডি স্ক্রিনে। আমি একটু জুম করে নেই, জুম করে আমরা ভিডিওগুলো শুরু করি। প্রথম কোয়েশ্চন আশা করি দেখতে পারছো। ফার্স্ট যে কোয়েশ্চনটা আছে বলেছে, if 4 balloons ABCD are filled with hydrogen, oxygen, helium, nitrogen gases respectively and left in air, which balloon reach to the highest distance from the earth? Highest distance, so right answer hydrogen. So question number option A, balloon A means hydrogen is right answer. Next, now question number 2. Now check the question number 2. Which one among the following is a strong smudge agent added to LPG cylinder to help in the detection of gas leakage? Which gas used, right? কোন গ্যাসটা ইউজ করা হয় এলপিজি গ্যাসের ক্ষেত্রে? নাম্বার বি, থায়ো ইথানল, রাইট। নেক্সট নাম্বার সি, বাকি অপশনগুলো তোমরা দেখে নেও, আমি জাস্ট রাইট অ্যান্সার অপশনটিকেই বলছি, সরি। নেক্সট নাম্বার 3, হুইচ ওয়ান অ্যামং দ্য ফলোয়িং ইজ নট এ গ্যাস গ্রিন হাউস গ্যাস? নট এ গ্রিন হাউস গ্যাস। So ozone is not a greenhouse gas, but except ozone, others three all are greenhouse gases, right? Next question number 4, which one among the following is the main ingredient in cement? সিমেন্টের মধ্যে মেন ইনগ্রিডিয়েন্ট হিসেবে কি ব্যবহার করা হয়? ক্লিয়ার? তো সিমেন্টের ক্ষেত্রে মেন limestone, right? Option B. Next, question number 5, solution in the test tube contain H2O and aqua NaOH can be differentiated with the help of test টিউবের মধ্যে H2O আছে একটার মধ্যে, একটার মধ্যে aqua NaOH আছে। তাহলে কিভাবে তুমি ওটা আলাদা করবে, রাইট? আমরা লাল লিটমাস পেপার ইউজ করব, এই ক্ষেত্রে কি করব, রেড লিটমাস পেপার ইউজ করব। যখন ইউজ করব তখন H2O-তে আনচেঞ্জ থাকবে আর aqua-তে NaOH ওটা চেঞ্জ হয়ে যাবে কালার। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চন নাম্বার 6, now which one among the following salts causes hardness to the water? ওয়াটারের মধ্যে হার্ডনেস কিসের জন্য আসে, কোন সল্টের কারণে আসে, সেটা হচ্ছে কোয়েশ্চন নাম্বার সি, অপশন এ ইজ দ্য কারেক্ট আনসার। তো ক্যালসিয়াম বাইকার্বনেট। ক্লিয়ার? হার্ডনেস ইন দ্য ওয়াটার ফর calcium bicarbonate. Next, question number 7. Question number 7, which one among the following substance evolve heat when dissolved in water? অর্থাৎ নিচের কোনগুলো জলের মধ্যে গোলার পর ওটা হিট ক্রিয়েট করে, ঠিক আছে? তো 7 নম্বর কোয়েশ্চন নাম্বার ডি, ক্যালসিয়াম অক্সাইড।
ডিটারজেন্টের ক্ষেত্রে ওগুলো ইউজ করা হয়ে থাকে। সো নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8, question number 8, among the following elements which one is not present in pure sugar? Pure sugar নট প্রেজেন্ট, পিওর সুগারে কি থাকে না, শুদ্ধ সুগারের মধ্যে কি থাকে না, সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সি 8, কোয়েশ্চেন আনসার অপশন আনসার নাম্বার সি, নাইট্রোজেন। নাইট্রোজেন, হ্যাঁ, ক্লিয়ার, অর্থাৎ থাকে না, বাকিগুলো থাকতে পারে, ক্লিয়ার, থাকে না নাইট্রোজেন সল্টের মধ্যে, সুগার, ক্লিয়ার, পিওর সুগারের মধ্যে নাইট্রোজেন থাকে না। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার, ওকে, 1 minute friends. So question number 8, yes, clear, okay, sorry friends, sorry, okay, question number 9, right now, human stomach produce acid X which help in digestion of food. acid X is, হ্যাঁ, তো ক্লিয়ারলি ওখানে যে অপশন বলেছে কোন অ্যাসিডের সাহায্যে হিউম্যান বডিতে ফুডের ডাইজেশন হয়, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার আনসার 9 আনসার অপশন সি, হাইড্রোক্লোরাইড অ্যাসিড, হাইড্রোক্লোরাইড, হাইড্রোক্লোরাইড অ্যাসিড, ক্লিয়ার। নেক্সট 10 নাম্বার কোয়েশ্চেন, টা দেখে নিতে পারো, তো ওটা বেশি ইম্পর্টেন্ট কিনা আমি বলতে পারবো না, তো ওই টাইপের কোয়েশ্চেনগুলো নর্মালি ত্রিপুরার যে কোয়েশ্চেন এক্সামগুলোতে আসে না, তাহলে আমরা দেখে নিই। নেক্সট বলছে স্টেটমেন্ট, দুটো স্টেটমেন্ট দিয়েছে, স্টেটমেন্ট 1 অ্যান্ড স্টেটমেন্ট 2, স্টেটমেন্ট 1 কি বলেছে, Corin radicals Ci initiate the chain reaction for ozone depletion. Next বলেছে gaseous hydrochloric acid and chlorine are photolyzed by sunlight. তো ওইটার ক্ষেত্রে আনসার কোয়েশ্চেন could A, 1 minute, right, could A, answer could A means both statements are true, it's true, and statement 2 is the correct explanation of the statement 1. Statement 1 তার কারেক্ট এক্সপ্লেনেশন স্টেটমেন্ট 2 তে দেওয়া আছে, ক্লিয়ার। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 9, no sorry, question number 11, clear, question number 11, okay, question number 11, which one of the following metals is found in plaster of Paris? plaster of Paris এ আমরা কোন ধরনের মেটাল পাওয়া যায়, ঠিক আছে, তো ওটা হচ্ছে ক্যালসিয়াম, রাইট, ক্যালসিয়াম, প্লাস্টার অফ প্যারিস ক্যালসিয়াম, প্লাস্টার অফ প্যারিস ক্যালসিয়াম, ক্লিয়ার, প্লাস্টার অফ প্যারিসে ক্যালসিয়াম পাওয়া যায়। নেক্সট একসঙ্গে শিখে নেবে বন্ধুরা, তাহলে 2-3 বার বললে ওগুলো ধীরে ধীরে মনে হয়ে যাবে, তারপর প্র্যাকটিস করলে ওগুলো অলরেডি মনে হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 11 আমার সঙ্গে শেখার চেষ্টা করবে। নেক্সট, হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ অ্যান এলিমেন্ট, হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ এলিমেন্ট, নিচের এগুলো এলিমেন্টটা, এত এলিমেন্ট হচ্ছে ডায়মন্ড, ক্লিয়ার, ডায়মন্ড এলিমেন্টস হচ্ছে ডায়মন্ড, ক্লিয়ার, অর্থাৎ বাকিগুলো ডায়মন্ড নয়। নেক্সট 13 নাম্বার, হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং টাইপস অফ গ্যাসেস can cut off ultraviolet ray, clear, ultraviolet ray, so which one of the following type of gases can cut off ultraviolet ray ছেদ করতে পারে, ক্লিয়ার, তো ক্রোক্রিস, কোয়েশ্চেন অপশন ডি, ক্রোক্রিস গ্যাস, ক্লিয়ার। নেক্সট 14 নাম্বার দেখো, নেক্সট বি স্ট্রিং লিভস অ্যান অ্যাসিড কজেস পেয়ার অ্যান্ড ইরিটেশন, দ্য ইনজেক্টেড অ্যাসিড ইজ, বি স্ট্রিং অর্থাৎ মৌমাছিরা যখন কামড় দেয় তখন কি, ওকে ফ্রেন্ড, সো 14 নম্বর কোয়েশ্চন ছিল
বি যে মৌমাছি যে স্ট্রিং থেকে যে অ্যাসিডটা ইয়ে করে ওটাকে কি বলে না, সরি ফ্রেন্ড, সরি, ওটা আনসার হচ্ছে 14 নাম্বার আনসার হচ্ছে অপশন এ মেথানোয়িক অ্যাসিড, রাইট। নেক্সট 15 number question, students by chance mixed acetone with alcohol. This mixture of the acetone and alcohol can be okay, not with হবে, সরি ফ্রেন্ড দেখো, a student by chance mixed acetone with হবে with alcohol. This mixture of acetone and হবে and alcohol can be separated by, কিসের মাধ্যমে সেপারেট করা যাবে? 15 নাম্বার, অ্যাসিটোন আর অ্যালকোহল যদি মিক্সড করা হয় তাহলে কিভাবে এটা সেপারেট করবে? তো ওটা সেপারেট করতে বলে 15 নাম্বার অপশন নাম্বার ডি, ফ্র্যাকশনাল ডিস্টিলেশন, রাইট। সো বন্ধুরা, আমি অনেকটা কোয়েকশন আসলো আমার ওখানে, 1 মিনিট বন্ধুরা। আচ্ছা, অনেকগুলো কোয়েকশন আছে, দেখতে পাচ্ছ যে আমি পরের পেজে যাচ্ছি 16 নাম্বার কোয়েকশন, কিন্তু যেহেতু আমার মনে হয় ভিডিওগুলো একটু বড় হয়ে গেলে তোমাদের দেখতে একটু অসুবিধা হয়, তাই আমি নেক্সট ভিডিওগুলোতে নিয়ে আসবো বাকি কোয়েকশনগুলো। আর আজকে এতটুকু দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যেটা বলেছিলাম আমি, ওটা আমি আবার বলছি যে সবাইকে যদি ভিডিওগুলো ভালো লাগে দেখবে ভালো করে, লাইক করবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করবে বন্ধুরা। কমেন্ট করলে বোঝা যায় যে আমি কীভাবে ইমপ্রুভ করা যায় ভিডিওগুলো। আর ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ডায়াল করে রাখবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।